ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম এক ধরনের মাছ ধরা দেখাতে। সেটা হচ্ছে নদীতে যে পুকুর দেয় সেই পুকুরে মাছ ধরা আর কি। বর্ষাকালে এই পুকুরগুলোতে কাঁটা দেয়, যেটা গ্রামাঞ্চলে ভাষায় বলে কাঁটা। মাছ আটকানোর জন্য যে ব্যবস্থা করা হয় সেই ব্যবস্থা করে, সেটাকে বলে কাঁটা। বিভিন্ন বাঁশ, বিভিন্ন বন এগুলো দিয়ে। তো দেখা যাক, গতকাল রাতে মেশিন বসাইছে সেচের জন্য। তো দেখা যাক কি মাছ পাই। প্রচুর পানি, এখানে সম্পূর্ণ পানি শুকানো যাবে না, এই জন্য জাল টেনে মাছ ধরতেছে। তো দেখুন অনেক পানি এখনো পর্যন্ত, তো ওনারা জাল টেনে নিয়ে আসতেছে। আপনারা দেখতে থাকেন কি মাছ ধরতে পারি দেখি। তো আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা দেখেন সবাই খুব সুন্দরভাবে জালগুলা টেনে নিয়ে আসতেছে। টানে ওঠার পরে অনেক ধরনের মাছ পাওয়া যায়, বিভিন্ন ধরনের বড় মাছ, বোয়াল মাছ, অনেক মাছই আসলে পাওয়া যায়। তো দেখা যাক কি মাছ পাই আমরা, চলুন দেখি। প্রচুর পরিমাণে মাছ আছে, প্রচুর অনেক মাছ। এই মাছগুলা দামও কিন্তু অনেক বেশি। তো দেখুন বোয়াল মাছ পেয়েছি, খুব সুন্দর বোয়াল মাছ, অনেক বড়। দেখতে থাকেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে আপনাদের। ওইখানে প্রচুর মাছ পেলাম, আর টান দিলাম, দেখি কি মাছ পাই। আশা করছি মাছ পাবো। তো খুব কষ্ট করে ওনারা টেনে নিয়ে আসতেছে। তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো বন্ধুগণ দেখেন অনেক মাছ, প্রচুর বোয়াল মাছ, অনেক বড় বড় মাছ আছে এখানে। তো খুবই সুন্দর মাছগুলা, খেতেও কিন্তু খুব সুস্বাদু। এগুলো আসলে মাছগুলা ঢাকা পাঠানো হয়, এখান থেকে কিনে নেওয়া যায় ব্যাপারীরা, ওনারা হচ্ছে ঢাকা পাঠায় দেয় মাছগুলা। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন।
না না তো আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফিজ।